চলেন এই অটোমেটিক মেশিন একটা জমিতে কিভাবে ধান কাটে এবং কিভাবে শুরু করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জমিটা, এই জমি হচ্ছে 40 শতক জমি নাকি চাচা? 37 শতক জমি। এই আমার চাচার জমি। এখন এই চাচার জমিতে এই মেশিন ঢুকবে এবং কাটা শুরু করবে এবং এই মুহূর্তে ঘড়িতে বাজে 9টা 11। আমরা দেখি যে কয়টার দিকে শুরু করবে। অলরেডি মেশিন চালু হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো এই 37 শতক জমির ধান কাটতে মেশিনে কত সময় লাগে। ঘড়িতে বাজে এখন 9টা 12। ঠিক 9টা 12 বাজার সাথে সাথে ধান কাটা শুরু হয়ে গেছে। 37 শতক জমির ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে। ঘড়িতে বাজে 9টা 12। দেখা যাক এখন 9টা 12 মিনিটে শুরু হয়েছে এবং শেষ হয় কয়টার দিকে। এই যে দেখেন 37 শতক জমির ধান কাটা হচ্ছে। 9টা 12 মিনিটে শুরু হয়েছে। দেখি কয়টার দিকে শেষ হয়। তো অলরেডি 2-3টা জমিতে অলরেডি ধান কাটা হয়ে গেছে। তো আমরা দেখেছি যে ওখানে খুব অল্প সময়ের মধ্যে ধান কাটা থেকে শুরু করে মাড়াই করছে এবং বস্তাতে, যাদের জমি তারা তাদের লোক দিয়ে বস্তাতে ধান ভরতেছে। এই আপনারা দেখেন এই যে দেখেন কি চমৎকারভাবে কাটা হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এতে কোনো ধান তো দূরের কথা, কোনো চিটে পর্যন্তও নাই, একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ, কোনো চিটা নাই। আমরা ধান কাটা শুরু করলাম 9টা 12 মিনিটে। অলরেডি 4 মিনিট অতিবাহিত হয়ে গেছে। তো দেখেন 4 মিনিটে কত দূর কাটা সম্ভব হয়েছে। এই মেশিনের উপরে একটি পাইপ আছে আর এই মেশিনের ভিতরে একটি বক্স আছে। তো ধান যখন অটোমেটিক মেশিনে কাটা হচ্ছে তখন এই ধানগুলো আপনার বক্সের মধ্যে জমা হচ্ছে এবং ওই বক্স থেকে পরবর্তীতে ওখানে গিয়ে আপনার ওই যে পাইপ আছে, ওই এই যে আপনাদেরকে দেখাই, এই যে লম্বা যে পাইপটি আছে, এই পাইপের মাধ্যমে ধানগুলো ফেলা হয় এবং পরবর্তীতে বস্তায় করে ভরা হয়। তো অলরেডি 5 মিনিট অতিবাহিত হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখায় 5 মিনিটের মধ্যে কতটুক জায়গা ধান কাটা হয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে আল, এই আলের থেকে এই পর্যন্ত চারিপাশ দিয়ে এই পর্যন্ত ধান কাটা হয়ে গেছে। এখন মাঝখানে এতটুকু বাকি আছে। তো আমি আর ভিডিও আসলে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, হয়তো আর সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে, তারপরেও দেখা যাক। অলরেডি 6 মিনিট অতিবাহিত হয়ে গেছে। এই 37 শতক জমির ধান কাটতে কত সময় লাগে।
আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কত সময় লাগতেছে এই 37 শতক জমির ধান কাটতে। এবার যেটুক বাকি আছে তার মাঝখান দিয়ে অলরেডি চলে গেছে, অলরেডি 7 মিনিট অতিবাহিত হয়ে গেছে। তো আমার মনে হয় না 20 মিনিট সময় লাগবে 37 শতক জমির ধান কাটতে। আমার মনে হয় না 20 মিনিট সময় লাগবে, সর্বোচ্চ 15 মিনিটের মতো সময় লাগতে পারে, আরও কম সময় লাগতে পারে। দেখা যাক, আপনারা সাথেই থাকুন, ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে 37 শতক জমির ধান কাটা হচ্ছে এবং এটি কাটতে কত সময় লাগে আমরা সেটা পর্যবেক্ষণ করছি। অলরেডি 9 মিনিট অতিবাহিত হয়ে গেছে। 37 শতক জমির ধান অলরেডি শেষের পথে, আর হয়তো 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগতে পারে। অলরেডি আপনারা ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন যে এই 37 শতক জমির ধান কাটতে কত সময় লাগলো। এই মুহূর্তে অর্থাৎ 9 মিনিট সময় লাগলো, টোটাল 9 মিনিট। আমরা 9টা 12 মিনিটে শুরু করেছিলাম। 37 শতক জমির ধান কাটতে মোট 10 মিনিট সময় লাগলো এবং ধান কাটার পর ধান মাড়াই করা হলো এবং মাড়াইয়ের পর আমরা এখন ধান পড়া দেখব। টোটাল কত সময় লাগে একটা জমির ধান কাটা থেকে শুরু করে মাড়াই করা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার এক চাচার জমির ধান কাটা হচ্ছে, ওনার 37 শতক জমি। এই 37 শতক জমির ধান অলরেডি 10 মিনিটে কাটছে। আর এখন দেখেন মেশিনের যে বক্সে ধান জমা হয় সেই বক্স থেকে এখন পাইপের মাধ্যমে ধানটা নিচে পড়তেছে। এখন টোটাল 37 শতক জমির ধান কাটতে টোটাল এখানে যে ধান পর্যন্ত সম্পন্ন করতে কত সময় লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শাহিন আছে পাশে, আপনাদের যদি এই মেশিনের মাধ্যমে ধান কাটার প্রয়োজন হয়, এই আমার ছোট ভাই শাহিন আছে,
ওর সাথে যোগাযোগ করলে আপনারা এই মেশিনের বিস্তারিত জেনে যাবেন এবং মেশিনে কত কি খরচ হয়। ওকে ফোন দিবেন, ওর নাম্বার আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তার সাথে যোগাযোগ করলে আপনারা এই মেশিনটা বাবরার বিল আছে, হাসলা বিল আছে, কাঞ্চনপুর বিল আছে, আরও বিভিন্ন জায়গায় বিল আছে, আপনারা চাইলে এই মেশিনের মাধ্যমে কেটে ফেলতে পারেন। এবং বৃষ্টি শুরু হওয়ার আগে তো আপনাদেরকে দেখালাম এই 37 শতক জায়গার ধান কাটতে 10 মিনিট সময় লাগছে এবং ধান এখানে আনতে সর্বসাকুল্যে 14 মিনিট সময় লাগলো। তার মানে 37 শতক জমির ধান সম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে 14 মিনিটের বেশি সময় লাগে নাই। ভাই বলেন। তো মোট 14 মিনিটে 37 শতক জমির ধান কাটা এবং মাড়াই করা এবং এখানে রাখা সম্পন্ন হলো। এখন দেখেন আর একটা জমির ধান কাটা শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এই মেশিনের মাধ্যমে ধান কাটতে চাচ্ছেন তারা দ্রুত এই মেশিনের মাধ্যমে ধান কাটা শুরু করে দেন, কারণ সামনে বৃষ্টি আসতে পারে। বৃষ্টি হলে আপনাদের জমির ধানগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো চলুন এই মেশিনের যিনি ওনার অর্থাৎ মালিক, তো তার সাথে আমরা একটু কথা বলি মেশিনের কেমন কি খরচ হয় প্রতি শতকে, তাহলে আপনাদের জন্য আরও আইডিয়া পেতে সুবিধা হবে। এই মেশিনের যিনি ওনার অর্থাৎ মালিক, সেই মালিক ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা ভাইয়া? ফয়সাল। আচ্ছা, এই ভাইয়ার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল। ভাই এই মেশিনটা কোথা থেকে আনছেন আপনি? এটা মানে জাপানের প্রযুক্তি, আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করে আনছেন। আচ্ছা, আপনার বাড়িটা যদি একটু বলতেন। আমি যশোরে থাকি। আচ্ছা, যশোরে থাকেন। আর এই মেশিনের মালিক হচ্ছে আপনি? তা এই মেশিন কি এইবারই এই প্রথম নামালেন? গত বছর। গত বছর? তো গত বছর শুরু করছিলেন কোথায়? গত বছর শুরু করে নেত্রকোনায়। নেত্রকোনায়? তা নেত্রকোনায় কি ওই সারা বছরই কি নেত্রকোনায় ছিলেন? না না, আমরা সিজনে যখন যেখানে যেমন ভালো কাজ পাই এই বছর আমাদের এই যে কালিয়ার পাটেশ্বরী বিলে আসলেন, এর আগে কি অন্য কোথাও ছিলেন? এর আগে ছিলাম নেত্রকোনা, ছিলাম ঝিনাইদহ ছিলাম। আচ্ছা আচ্ছা, এখন সর্বশেষ আমাদের এই পাটেশ্বরী বিলে আসছেন। এই মেশিন সম্পর্কে যদি একটু বলতেন, কারণ এই মেশিন সম্পর্কে অনেক কৃষক ভাইরা জানলে তারাও আগ্রহ প্রকাশ করবে। আপনি যদি খরচের বিষয়টা যদি একটু বলতেন। এই মেশিনে হচ্ছে আপনার একই সাথে ধান কাটা, হ্যাঁ, মাড়াই করা এবং ঝাড়াই করা, এটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, এবং আপনার 1 একর জমির ধান 1 ঘন্টায় কাটা, মাড়াই করা, ঝাড়াই করা যায়। সবথেকে বড় সুবিধা হচ্ছে এই মেশিনের আপনার এই মেশিন দিয়ে কাজ করলে আপনি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা, এটা প্রায় বিলুপ্তের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, আর সেটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি। আর এই কৃষি যান্ত্রিকীকরণ যে প্রজেক্ট, এটাও সফল হচ্ছে আস্তে আস্তে। এটা গভর্নমেন্টের একটা প্রজেক্ট। আর আপনার হয়েছে এই মেশিনটা যদি আপনার এই মেশিনটা চাষিদের জন্য খুবই উপকারী এবং এর পাশাপাশি আপনার ধান মানে বীজ রোপণ করা মেশিনও আছে। আচ্ছা আচ্ছা, আমাকে একটু বলবেন যে এই মেশিনে একজন কৃষক ভাই যদি ধান কাটতে চায় তাহলে প্রতি শতকে আপনারা কেমন খরচ হবে, এটা একটু যদি বলতেন। এই মেশিনে আপনারা যদি হাতে একটু পার্থক্য বুঝিয়ে দিই, হাতে কাটা হয় তাহলে একটা কৃষকের ধান কাটা, মাড়াই করা, ঝাড়াই করা টোটাল কমপ্লিট করতে আপনার 110 থেকে 120 টাকা ন্যূনতম খরচ পড়ে যায় প্রতি শতকে। প্রতি শতকে। আচ্ছা, আর মেশিন আপনাদের এলাকা অনুযায়ী? আচ্ছা, আমাদের এলাকা অনুযায়ী কাটলে সেটা 70 থেকে 75 টাকার ভিতর কমপ্লিট হয়ে যাবে টোটাল। আচ্ছা, ভাইয়া বলছেন যে এই মেশিনের মাধ্যমে যদি ধান কাটা হয় তাহলে 75 থেকে 80 টাকার মধ্যে সম্পন্ন হওয়া সম্ভব। আর যদি আপনি কিষেন দিয়ে কাটেন, যেটা আমরা খাস বাংলায় বলি কিষেন দিয়ে কাটলে আপনার সময়ও বেশি লাগবে এবং খরচও বেশি হবে এবং ঝড় বৃষ্টির তো একটা বিষয় থাকেই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনার নামটা আরেকবার একটু বলবেন? আমি মোহাম্মদ ফয়সাল মাহমুদ। আচ্ছা, ফয়সাল মাহমুদ ভাইয়ের সাথে আমরা কথা বললাম। আপনাদের যদি এই মেশিনের মাধ্যমে ধান কাটার প্রয়োজন হয়, আপনারা ফয়সাল মাহমুদ ভাইয়ের অর্থাৎ এই মেশিনটা যারা আনছেন, আমাদের এক ভাইয়া আনছেন শাহিন ভাই, তো আপনারা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। পাশাপাশি ফয়সাল আহমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে, ধরুন আমাদের এটা হচ্ছে পাটেশ্বরী বিল, এখন যদি অন্য কোনো জেলাতে লাগে সরাসরি আপনি মেশিনের মালিকের সাথে কথা বলেন, কথা বললে তাদের সাথে কন্ট্যাক্ট করে এই মেশিন নিয়ে আপনারা আপনাদের জমির ধান কাটেন এবং নিরাপদে আপনাদের ধান বাড়িতে পৌঁছান। এবং ঝড় বৃষ্টির আগেই যদি আপনারা আপনাদের বাড়িতে ধানগুলো পৌঁছাইতে পারেন, আপনারা খুশি হবেন। আর এই মেশিন যিনি ইনভেস্ট করছে, টাকা দিয়ে কিনছেন, তারও একটা এই মেশিনের খরচটা উঠে আসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।